কাশিদাসী মহাভারত দ্রণ পর্ব সাতাশ কুরুসৈন্যের সহিত ঘটোৎকচের মহাযুদ্ধ ও মহাপরাক্রম বীর হিরিম্বা নন্দন তালতরু সম গদা হাতে মহাবীর কুরুসেনা মধ্যে ধায় নির্ভয় শরীর গদালয়ে ঘটোৎকচ বায়ু বেগে ধায় রথ পদাতিক চূর্ণ করি যায় সৃষ্টি নাশ করে যেন প্রচণ্ড তপন সেই সেইমতো ঘটৎকচ হিমের নন্দন পর্ব তাকার কোয়ল দীর্ঘ কলেবর অভেদ্য শরীর কোইল বজ্র সমসর কোইল দশ যোজন সুদীর্ঘ কলেবর মেঘের আকার বর্ণ মহাভয়ঙ্কর মুখখান জুড়ে পৃথ্বী গোগণমণ্ডল আনন্দিত ঘটোৎকচ হাসে খল খল মুখ দেখি কুরুসৈন্য হারায় চেতন বিনা যুদ্ধে শত শত তত্ত্বজিল জীবন ঘটোৎকচ মুখ দেখি কুরু সত্তরে পলায় সবে লইয়া জীবন শিমুলের তুলা যেন উড়ায় পবন হেনমতে পলাইল সব সেনাগণ ঘটোৎকচ আগেতে না রহে কোন সিংহনাদ করে বীর নির্ভয় শরীর হেনকালে আসে দুঃশাসনের নন্দন দোষন তাহার নাম রূপেতে মদন রথে ধনু ধরি আসে শীঘ্রগতি সরজালে আবরিল ঘটোৎকচ রথী আনন্দিত ঘটোৎকচ ভীমের নন্দন গদালোয়ে ধায় যেন কাল হুতাসন। ক্ষুধার্ত গরুর যেন পৈল ডুণ্ডুভ মহাক্রোধে ঘটোৎকচ ধায় সেই রূপ গোদার প্রহার কইল তাহার উপর রথহস্য সারথীরে দীর জমঘর লাফি দিয়া যায় দুঃশাসনের নন্দন দেখি ধায়ে ঘটৎকচ মহাক্রুদ্ধ মন অশিরা গদা গোটা নিল বীর হাতে হাসিতে হাসিতে মারে দোষণের মাথে বজ্রাঘাতে যেন শৃঙ্গ চূর্ণ হয় সেই সেইমত পরে দুঃশাসনের তনয় দোষণ পড়িল দেখি কান্দে দুঃশাসন হাহাকার করি কান্দে যত যোদ্ধাগণ পুত্রশোকে দুঃশাসন মহাক্রুদ্ধ হয়ে হাতে ধনু করি আসে দিব্য সরলয়ে সন্ধান পুড়িয়া জোরে চোখ চোখ সর দেখি ঘটোৎকচ বীর হরিস অন্তর দুঃশাসনে ডাকি বলে ঘটোৎকজ বীর আজি যুদ্ধ দেহ মোড়ে হইয়া সুস্থির কৌতুক দেখিবে আজি যত যোদ্ধাগণ অবশ্য পাঠাবতোরে জমের সদন এত বলি দিব্য অস্ত্র নিল ঘটোৎকচ দশ বানে বিপক্ষের কাটিল কবচ আর দশ বান আরে পুরিয়া সন্ধান দুঃশাসন অঙ্গ কাটি করে খান খান মূর্ছিত হইয়া পড়ে দুঃশাসন বীর রণতত্ত্বজি পলাইল হইয়া অস্থির দুঃশাসন ভঙ্গ দেখি হাসে মহাবীর সিংহনাদ করি বুলে নির্ভয় শরীর নানা মায়া করি বুলে ভীমের নন্দন রাক্ষসী মায় বীর বড় বিচক্ষণ কোনখানে অগ্নিরূপে দহে সেনাগণ দাবানলে ধরি কোথা হস্তি করে নাশ দেখিয়া কৌরবগণ গণীর তরাস ঘটোৎকজ যুদ্ধ দেখি ধর্মের নন্দন ধন্য ধন্য করিয়া করেন প্রশংসন কৌরবের দলে হইল রোদন অপার একা ঘটোৎকজ বীর কইল মহামার সৈন্যগণ পরে দেখি কান্দে দুর্যোধন হেনকালে আসে কর্ণ রবির নন্দন ক্রোধে ধনু ধরি বীর চলে সেইক্ষণ ঘটোৎকচ সহ গেল করিবারে রণ দেখি ঘটোৎকচ বীর ধাইল সত্তর গদা তুলি মারে বীর কর্ণের উপর অশ্ব সহ সারথিরে করিলে চুর লাফ দিয়া পলাইল কর্ণ মহাসুর কর্ণ পলাইল দেখি ভীমের নন্দন মহাকোপে বহু সৈন্য করিল নিধন শত শত হস্তি মারে গোদার প্রহারে লক্ষ লক্ষ পদাতিক নিমিষে সংহারে শত শত রথ পরে হয়ে খান খান দেখিয়া কৌরবদর হইল কম্পমান হাহাকার শব্দ করে যত যোদ্ধাগণ দেখি দুর্যোধন রাজা শোকাকুল মন ঘটোৎকচ যুদ্ধ দেখি দ্রণের নন্দন সিংহনাথ করি গেল করিবারে রণ সন্ধান পুরিয়া অশ্বথামা অ্যারে বান দেখি ঘটোৎকচ বীর ক্রোধে কম্পমান এক লাফে নিজ রথে চরে বীর্বর গদা অ্যারি ধনুস্বর লইল সত্তর হাতে তুলে নিল বীর দুর্ধরিস ধনু সন্ধান পুরিয়া বিন্ধে দ্রোণপুত্র তনু শীঘ্র অস্ত্র অশ্বথামা পুরিয়া সন্ধান নিমিশেতে নিবারিল ঘটোৎকচ বান বান ব্যর্থ দেখি বীর সন্ধান পুরিল তীক্ষভল্ল ভরল দশ গোটা অঙ্গেতে মারিল মোহ গেল ঘটোৎকচ রথের উপর সিংহনাদ করি বুলে দ্রোণের কুমার কতক্ষণে ঘটোৎকচ পাইল চেতন ক্রোধমূর্তি দেখি যেন হুতাসন ধনু এরি গদালো এ ধাইল সত্তর দোহাতিয়া বাড়ি মারে রথের উপর জোদার প্রহারে রথখণ্ড খণ্ড হইল লাফ দিয়া অশ্বথামা বেগে পলাইল ভয় কম্পমান হইল দ্রোণের নন্দন দ্রুতগতি পলাইল লইয়া জীবন তবে ঘটোৎকচ বীরকুপিত অন্তরে হাতে গদা করি বীরভ্রময়ে সমরে লেখা জোখা নাহি যত পড়ে সেনাবর পলাইয়া যায় সবে তত্ত্বজিয়া সমর বায়ুবেগে ধায় যত আসোয়ার পলায় পদাতিগণ লেখা নাহি তার হেনমতে ঘটোৎকচ করে মহামার কৌরবের দলে উঠে শব্দ হাহাকার হেনকালে অলম্বু আইল রাক্ষস মহাপরাক্রম বীর অসীম সাহস রাক্ষসের সেনা লোয় ধাইল সত্তর পর্বতাকার বীর মহাভয়ঙ্কর রাক্ষস দেখিয়া ধায় ঘটোৎকজ বীর হাতে করি নির্ভয় শরীর গোদার প্রহার করে রাক্ষস উপর অনেক রাক্ষস মারে সংগ্রাম ভিতর অশ্বহস্তি পদতিক সম্মুখে জাগায় গোদার প্রহারে বীরচূর্ণ করি ধায় কোটি কোটি সেনা পরে না যায় লিখন দেখি পলাইয়া যায় যত যোদ্ধাগণ তবে ক্রোধে অলম্বুস রাক্ষস ঈশ্বর গদালোয়ে ধায় বীর সংগ্রাম ভিতর তবে ক্রোধে ঘটোৎকচ ভীমের কোমর গদা প্রহারিল অলম্বুসের উপর গদার প্রহারে বীর হইল জর্জর ত্রাস পেয়ে উঠে গিয়া আকাশ ওপর অন্তরিক্ষে থাকি বীর করে ঘোর রণ দেখিয়া কুপিল বীর হিরিম্বা নন্দন অন্তরিক্ষে ঘটোৎকচ উঠিল সত্তর মহাযুদ্ধ করে দহি শূন্যের উপর মহাত্রাসে অলম্বুষ মেঘে লুকাইল দেখি ঘটোৎকচ বীর কুপিত হইল মায়া করি লুকাইল হিরিম্বা নন্দন দেখি ভয়ে রাক্ষস পলায় সেই ক্ষণ। তথা হইতে অলম্বুস নামের অনুস্থল দেখিয়া ধাইল ঘটোৎকচ মহাবল পুনর্পী দুইজনে হইল সংগ্রাম নানা মায়া করে বীর অতি অনুপম দিব্যরথে অলম্বুস করি আরোহণ ভীমের নন্দনে করে বান বরিশন তবে কটোৎকচ বীর গদা লয় ধায় রথহস্য চূর্ণ বীর করে এক ঘায় লাফ দিয়া পলাইল রাক্ষস ঈশ্বর পুনর্পি গদালোয় ধাইল সত্তর মহাযুদ্ধ করে দোহে ধরণী উপর গোদার প্রহারে দোহে হইল জর্জর পুনর্পি রাক্ষস হইল লুকিকায় কথায় আছয় কেহ দেখিতে না পায় কতক্ষণে রাক্ষস আইল আরবার সৈন্যের উপরে করে গোদার প্রহার দেখিয়া ধাইল বীরহিড়িম্বানন্দন পুনর্পি দুইজনে করে মহারণ দিব্যরথে দোহে করয় সমর বানাতে দোহার অঙ্গ হইল জর্জর তবে কোপে বান আরে ঘটোৎকজ বীর বানে বিন্ধে অলম্বু সে করিল অস্থির সহিতে না পারি ভঙ্গ দিল দ্রুতগতি পুনর্পী লোকাইল রাক্ষসের পতি মায়া করি পর্বত হইল নিশাচর শত শৃঙ্গ ধরে তার মহাভয়ঙ্কর তার এক শৃঙ্গে রহে রাক্ষসের পতি রণস্থলে পর্বত হইল শীঘ্রগতি মহাশব্দ করি পরে সৈন্যের উপর রথধ্বজ চূর্ণ করে সংগ্রাম ভিতর দেখি ঘটোৎকচ বীর ধাইল সত্তর এক লাফে চড়ে গিয়া পর্বত উপর পর্বতের শৃঙ্গে দেখে বসেছে রাক্ষস গদা হাতে করি ধায় অসীম সাহস এক গোদাঘাতে সব মায়া কৈলচুর অলম্বুষ পলাইয়া গেল অতি দূর পুনর্পি রাক্ষস আইল আচম্বিত দেখি ধায় ঘটৎকজ নহে কিছু ভীত এক লাফে চরে তার রথের উপর অলম্বুষ রাক্ষসেরে ধরিল সত্তর চুলে ধরি রাক্ষসেরে ভুমেতে পারিল মুকুটির ঘায় তার মস্তক ভাঙ্গিল অলম্বুষ পড়িল তরাস কুরুদলে মহামার ঘটোৎকচ করে রণস্থলে মহাভারতের কথা অমৃত সমান কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান